অবশেষে তুতুলের মায়ের সেই পছন্দ করা ছেলের গায়ে হাত তুলবে সাগর। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফের জন্য নাটকের 998তম পর্বে কী ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন তুতুল যখন তার মায়ের পছন্দ করা সেই ছেলের সাথে একটা রেস্টুরেন্টে দেখা করতে যাবে, ঠিক তখনই সাগরকে দেখা যাবে সে তুতুলের গাড়িতে গিয়ে বসবে এবং তুতুল না চাইতেও সাগর জোর করে সেই রিকশায় করে সেই রেস্টুরেন্টে যেতে চাইবে এবং সাগর যেহেতু নাছোড়বান্দা সেহেতু তুতুলও তাকে না করতে পারবে না এবং এক পর্যায়ে তুতুল সেই সাগরকে নিয়েই সেই ছেলের সাথে দেখা করতে যাবে এবং সেই ছেলের সাথে যখন দেখা করবে তখন সেই ছেলে সাগরকে দেখে জিজ্ঞেস করবে কী ব্যাপার, ওকে? তখন তুতুল বলবে, ও আচ্ছা, উনি হচ্ছে আমার কাজিন ব্রাদার, অর্থাৎ আমার চাচতো ভাই। আর এই কথা শুনে সেই ছেলে কেমন যেন করতে থাকবে। সেই ছেলেটি বলবে, অর্থাৎ তুতুলের মায়ের পছন্দ করা সেই ছেলেটি বলবে, আপনার কাজিন ব্রাদার? আমার কেন জানি অন্য কিছু মনে হচ্ছে। আজকাল মেয়েরা তো বিয়ের পাত্র দেখতে এসেও বয়ফ্রেন্ড সাথে করে নিয়ে আসে, আমার কেমন যেন ওরকমই মনে হচ্ছে। আর এইসব কথা শুনে সাগর রেগে যাবে। সাগর বলবে, ভদ্রভাবে কথা বলুন, নয়তো আপনাকে ভদ্রতা কিন্তু আমি শিখিয়ে দেবো। আর এই কথা শুনে সে ছেলেটিকে দেখা যাবে সে বসা থেকে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে বলবে, ও হচ্ছে তো একটা বেদব, মহাবেদব। আর এই কথা শুনে সাগরও খেপে যাবে। সাগর উঠে সেই ছেলেটির কলার ধরবে, অর্থাৎ তাকে মারবার জন্য। আর এটি দেখে সেই ছেলেটি বলবে, কী ব্যাপার কাজিন ব্রাদার, আমাকে মারবে নাকি? আর এই কথা শুনে সাগর বলবে, ভদ্রভাবে কথা বল, নয়তো তোকে আমি মেরেই ফেলবো। তখন সে ছেলেটি বলবে, আমাকে এখানে ডেকে নিয়ে অপমান, আমি দেখে নিব আপনাদেরকে। এই বলে ওই ছেলেটিকে দেখা যাবে সে ওখান থেকে চলে যাবে এবং তুতুলকে দেখা যাবে সে সাগরের উপর রাগারাগি করবে। তুতুল বলবে, আপনাকে এখানে নিয়ে আসাটাই আমার ভুল হয়েছে। আর অন্যদিকে দাদাভাইকে দেখা যাবে সে দিলার বেগমকে আপা বলে ডাকবে এবং এটি শুনে দিলার বেগম রেগে যাবে। দিলার বেগম বলবে, কী ব্যাপার, আপনার কী মতলব সেটা বলেন তো? আপনি সাদিকের বউকে ভাবি সাহেব ডাকছেন আর আমাকে আপা ডাকছেন, তার মানে কি? আর এই কথা শুনে সেই দাদাভাই বলবে, ও আচ্ছা, তাহলে আমি আপনাকে এখন থেকে দাদিজান বলে ডাকবো। তখন দিলার বেগম আরও বেশি রেগে যাবে। দিলার বেগম বলবে, এটা আবার কেমন কথা? আপনার মতো বুড়ো একটা লোক যদি আমাকে দাদিভাই বলে ডাকে, এটা কেমন দেখায়? আর এই কথা শুনে দাদাভাই বলবে, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনিই বলে দিন আপনাকে আমি কী নামে ডাকবো। তখন দিলার বেগম বলবে, আমাকে আপনি ম্যাডাম বলে ডাকবেন। আর এই কথা শোনার পর দাদাভাইকে দেখা যাবে সে দিলার বেগমকে ম্যাডাম বলেই ডাকবে। আর এছাড়াও থাকবে আর আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফের জন্য নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।